আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবসময় যাতে ভালো থাকেন। মাল্টার মধ্যে একটা কোম্পানিতে এসবিএসসি যারা মানে এসির কাজ জানেন, যারা ফ্রিজের কাজ জানেন, এখানে অবশ্য বলছে এসির কাজের কথা। যারা আপনারা এসির কাজ জানেন তারা হয়তো চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আমি ডিসক্রিপশনের মধ্যে নাম্বারটাই দিয়ে দেবো, এই আপনার ইমেল অ্যাড্রেসটাই দিয়ে দেবো। আপনারা ওখান থেকে কালেক্ট করে একটা ইউরোপার সিবি বানাবেন, বিকজ এখানে অন্য সিবি যদি আপনারা যদি পাঠান তাহলে এরা অ্যাকসেপ্ট করতো না। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনার সিবিটা যখন পাঠাবেন আপনারা ইয়াটা করবেন হলো যে আপনার ওয়ার্কিং ডের মধ্যে পাঠাবেন। কারণ উইথাউট ওয়ার্কিং ডের মধ্যে যদি পাঠান এরা এখানে হাজার হাজার সিবি আসে, অনেক দেশ থেকে এখানে সিবি পাঠায়, এই কারণে আপনারটা নাও দেখতে পারে। আপনি কি করবেন, যখন আপনারা সিবিটা পাঠাবেন চিন্তা করবেন সোমবার থেকে শুক্রবারের ভিতরে সিবিটা পাঠানোর জন্য, এবং ওয়ার্কিং টাইমের মধ্যে 7টা থেকে 4টার ভিতরে। এখন কথা হলো এই দেশ এবং বাংলাদেশের মধ্যে 4 ঘন্টা ডিফারেন্স। এখন আপনারা কি করবেন, 4 ঘন্টা প্লাস ম্যানেজ করে তারপরে আপনার সিবিটা পাঠাবেন। তো আশা করি ভালো থাকবেন সবাই। যারা এসির কাজ জানেন, যাদের কাছে যে সার্টিফিকেট আছে একমাত্র তারাই অ্যাপ্লাই করবেন এবং ইউরোপার সিবি বানাবেন। ইউরোপার সিবি বানানোর পরে ওখানে সেন্ড করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।